ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজ আমি যে বিষয় নিয়ে কথা বলবো তা হলো আইভারমেকটিন গ্রুপের তরল মেডিসিন। এটি সকল প্রকার বহিঃপরজীবী এবং অন্তনালী গোলকৃমি ও ফুসফুসের কৃমি ধ্বংস করতে সাহায্য করবে। আমাদের পোষা প্রাণীর রক্তক্ষেকো কিছু জীব আছে যেগুলা আপনার গরু, ছাগল, ভেড়া, মহিষ ইত্যাদি শরীরের চামড়ার উপরে বসবাস করে বা সাময়িক সময়ের জন্য এসে প্রাণীর রক্ত চুষে খেয়ে চলে যায় এবং প্রাণীর চামড়া বিভিন্ন ধরনের খুঁত সৃষ্টি করে দিয়ে চলে যায়। তো এই ধরনের সমস্যা থেকে মুক্ত হওয়ার জন্য দুটি মেডিসিন নিয়ে আলোচনা করব। সেগুলো আইভারমেকটিন গ্রুপের তরল মেডিসিন। সেই মেডিসিনগুলো হলো আইভারটিন পিওরন, এটি কেমিস্ট কোম্পানি। এটি সকল প্রকার বহিঃপরজীবী এবং অন্তনালী গোলকৃমি ও ফুসফুসে কৃমি ধ্বংস করতে কার্যকরী। এটি 10 কেজি দৈহিক ওজনের জন্য 1 মিলি করে ঔষধ পশুর ঘাড় থেকে লেজ পর্যন্ত সুন্দরভাবে ঢেলে দিতে হবে। ড্রপের মতো মেডিসিনের বোতল থাকবে বা ড্রপ থাকবে, সেখান থেকে আস্তে আস্তে ঘাড় থেকে আস্তে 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 লেজ পর্যন্ত ঢেলে দিতে হবে। তাহলে প্রাণীর বহিঃপরজীবী উকুন, আটালি, ডাঁশ, মাছি ইত্যাদি যেসব বহিঃপরজীবী আছে তারা মারা যাবে এবং প্রাণীর রক্ত চোষা বন্ধ হবে। তারপর আরেকটা মেডিসিন হলো আইভারমিক ফোরন, এটি ইথিক্যাল কোম্পানির। এটিও 10 কেজি দৈহিক ওজনের জন্য 1 মিলি করে ঔষধ ঘাড় থেকে লেজ পর্যন্ত ঢেলে দিতে হবে। এটি আপনার গবাদি পশুর জন্য অতীব গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। কেননা বহিঃপরজীবী যদি আপনার প্রাণীর রক্ত চুষে খায়, সেক্ষেত্রে প্রাণীর বিভিন্ন ধরনের রোগ হওয়ার সম্ভাবনা থাকে। এমনকি ভাইরাসজনিত রোগ বহনকারী মশা, মাছি, ডাঁশ এগুলা কারণে আপনার প্রাণী ভাইরাসজনিত রোগে আক্রান্ত হতে পারে। আইভারটিন পিওরন ব্যবহার করুন। এই জন্য কেননা আপনি নিজে সচেতন না হলে আপনার প্রাণী সুস্থ থাকবে না। তো আজকের বাড়ি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।